আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আমার তো সর্দি জ্বরে অবস্থা একদম টাইট। অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও যখন সর্দি কাশি কমছিল না, তখন ভাবলাম এই ঘরোয়া রেমেডিটি ট্রাই করে দেখি। তো সিরিয়াসলি বলছি, এটা ট্রাই করার পর আমি এতটাই উপকৃত হয়েছি, তো ভাবলাম আমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করি। যেহেতু এখন সিজনটা খারাপ, অনেকেই সর্দি জ্বরে ভুগছেন, হয়তো এটা আপনাদেরও অনেকটা কাজে আসবে। আর এখানে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে, এই সবগুলো কিন্তু আমাদের শরীরের ইমিউনিটি অনেক বেশি বাড়িয়ে দেয় আর শরীরকে অনেক বেশি সুস্থ রাখে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কিভাবে আমি এটা তৈরি করেছি। প্রথমেই একটা পাতিলে 6 কাপ পানি নিয়ে নিচ্ছি। তো এই কাড়া যেহেতু চুলায় অনেকক্ষণ জাল হবে, কমে কিন্তু পরিমাণে অর্ধেক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা যতটুকু তৈরি করতে চান তার ডাবল পরিমাণ পানি দিয়ে নেবেন। কাড়া তৈরির সব উপকরণগুলো আমি একটা ট্রেতে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি তুলসী পাতা প্রায় 15-20টির মতো, তেজপাতা নিয়েছি 8টি, এটা আমি টুকরো করে দিয়েছি। আদা নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, 15টির মতো নিয়ে নিয়েছি লং, 10টি এলাচ, 2টো বড় দারচিনির টুকরো এবং 15-20টির মতো কালো গোলমরিচ নিয়ে নিয়েছি। এখন চুলায় পানিটা যখন ফুটে উঠবে, তখন প্রথমে এর মধ্যে আমি আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আদা কুচি দেওয়ার পর এটা পানির মধ্যে জাল করে নিব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। 4 মিনিট আদা জাল করার পর এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা আগেই দেখেছেন এখানে আমি কি নিয়েছি। তুলসী পাতা ছাড়া বাকি সব কিছু আমি এখানে দিয়ে দিলাম। এখন এগুলোকেও ফুটিয়ে নিব আরও 4 মিনিটের মতো। এই সময় চুলার আঁচটাকে একটু কমিয়ে দিব, কারণ এই সব কিছু যত বেশি জাল হবে আমাদের কাড়াটা কিন্তু তত বেশি আমাদের শরীরের জন্য কাজে আসবে। 8-10 মিনিট জাল হওয়ার পর এখন এর মধ্যে আমি তুলসী পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো এটা 2-4 মিনিট বেশি জাল হলেও কোনো সমস্যা নেই। আবারও বলছি, যত বেশি জাল হবে এটা আমাদের শরীরের ইমিউনিটি তত বেশি বাড়িয়ে দিবে। তো এভাবেই চুলার আঁচ কমিয়ে আমি আরও 5 মিনিটের মতো এটাকে জাল করে নিব। আমি প্রায় 15 মিনিটের মতো সব কিছু দিয়ে এই কাড়াটা জাল করেছি। তো এটা কিন্তু শুকিয়ে অর্ধেক হয়ে গিয়েছে এবং কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে একটা মগে ঢেলে নিব। আমি একটা বড় মাগ নিয়েছি এবং এর মধ্যেই সম্পূর্ণ কাড়া ছেঁকে নিব। যে পরিমাণে আমি কাড়া তৈরি করেছি, এখানে প্রায় 3 জন অনায়াসেই খেতে পারবে, কারণ কাড়া খেতে কিছুটা তিতে হয়, যার কারণে এটা খুব বেশি খাওয়া যায় না। তো চাইলে আপনারা এখানে মধু ব্যবহার করতে পারেন, কারণ আমি নিজেও এর মধ্যে মধু দিয়েই তারপর এটা ব্যবহার করি। তো অবশ্যই চেষ্টা করবেন চিনি অ্যাভয়েড করার। আর মধু দিয়ে খেলে দেখা যাবে যে মধু কিন্তু এমনিতেও ঠান্ডায় আমাদের বুকের কফ সর্দি অনেকটাই দূর করে, হালকা করে। তো সেক্ষেত্রে এখানে মধু অ্যাড করাটাই বেটার হবে। তো আমি 1 চা চামচ মধু দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী প্রয়োজন মতো দিয়ে নেবেন। তো ব্যাস তৈরি হয়ে গেল এই ঠান্ডায় সর্দি কাশির জন্য খুবই উপকারী একটি রেমেডি। তো আশা করছি এই রেমেডিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, হয়তো তাদেরও কাজে আসতে পারে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।